এস মজুমদার কার্পেটিক। তো কি নাম আপনার? একটু ধরে বলেন। আবু বক্কর সাহেব। উনি ওনার বাড়িগুলো কোথায়? সোহাগাজী। তো উনি আসছেন আসলে আমার এখানে যে ওনার সমস্যা হলো সার্ভাইকাল প্রবলেম। উনি একটা অ্যাক্সিডেন্টের কারণে ইঞ্জুরির কারণে ওনার এই হাতটা আর চলে না। দেখেন তো হাতটা দেখেন তো। হ্যাঁ ঘুরান, হাতটা ঘুরান, এবার ঘুরান, আঙুল ভাগ করেন। হ্যাঁ হাতটা পিছনে নেন, এখানে আনেন, ঘুরান, এদিকে আনেন, হাতটা এদিকে আনেন, এই হাতটা ঘুরে পিছনে আনেন, পিছনে। হ্যাঁ পিছনে নেন, উঠান এখানে, এটা ধরবেন না, হাতে যায় না। হ্যাঁ এখানে নেন, আর উপরে যায় না। তো ওনার এই শোল্ডারের সমস্যাটা হয়েছে এখন থেকে 4 বছর আগে। 4 বছর আগে হাত দিয়ে আপনি বাড়ি কিছু কি উঠাইতে পারেন না? বলেন। বেশি কিছু উঠাতে পারেন না, 1 কেজির উপরে উঠতে পারেন। 1 কেজির উপরে পারেন না। এটা পারেন কিনা দেখেন তো, উপরে। হ্যাঁ আচ্ছা ঠিক। হ্যাঁ তাই এই ওনার এই পেশিটা শোল্ডার প্লেট খারাপ, তারপরে এই নার্ভগুলো একেবারেই হার্ড করে ফেলছেন। তো এর মধ্যে আপনি এই জিয়া আমাদের এগুলো পুরানো রুগীর ভাই এবং আমাদের বন্ধু মানুষ নিয়ে আসছে আমার কাছে। তো এই নিয়ে আসার পরে আমরা এই দেখতেছি ওর সমস্যা যা আছে এটা চিকিৎসা করার জন্য আমরা প্রথম দিনই তার কাছে নিয়ে আসছি। তো আপনি এর মধ্যে ডাক্তার দেখাচ্ছেন কোথায় বলেন তো একটু জোরে বলেন। ঢাকা দেখাছিলাম। হ্যাঁ কোথায়? ঢাকা গুলশানে। হ্যাঁ বাংলাদেশ জাপান ফ্যান্সি হসপিটাল। আচ্ছা, জাপান ফ্যান্সি হাসপাতাল দেখানোর পরে আপনার উন্নতি কি হয়েছে? উন্নতি একটু হয়েছে। কি? আগেটা ডাইরেক্ট যাত্রা উপর দিকে তুলতে পারতাম। হ্যাঁ তো ওর কাছে থেরাপি দেওয়ার পরে একটু। এটা কতদিন? 2-3 বছর। 2-3 বছর। 2-3 বছরের মধ্যে মানে হাতের কার্যকারিতা ফেরত আসবে নাকি? আচ্ছা ঠিক আছে, কথা হবে। উনি সুস্থ হয়ে যাওয়ার পরে আমরা একটা ভিডিও দিব। কথা হবে।